আপনি কি টিভি কিনবেন ভাবছেন? এই 2 মিনিট মিস করবেন না। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মন্ডল এন্টারপ্রাইজ। আপনি যদি নতুন টিভি কেনার প্ল্যান করেন তাহলে কিন্তু শুধু দাম নয়, সার্ভিসটা কোথায় ভালো সেটা জানা কিন্তু খুব জরুরি। আর এই জায়গাতে মন্ডল এন্টারপ্রাইজ কিন্তু সব থেকে আলাদা। 25, 26, 27 এবং 28 ডিসেম্বর চলবে মন্ডল এন্টারপ্রাইজে বিগ ডিসকাউন্ট। এর আগে আপনারা ভালোভাবে শুনেছেন, অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। স্পেশালি টিভির ওপর থাকছে 2 থেকে 2.5 এমনকি 3,000 টাকা পর্যন্ত সরাসরি ডিসকাউন্ট। আমাদের কাছে পাবেন এলইডি টিভি, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ছোট থেকে বড় সব সাইজে, মানে 32 থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত এলইডি টিভি আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু সবচেয়ে বড় কথা কি জানো, মন্ডল এন্টারপ্রাইজে আমরা কাস্টমার সার্ভিসকে সবার আগে রাখি। এই জায়গায় দেখবেন টিভি কিনে নিলে তারপর যদি কোনো সমস্যা হয়, ফোন ধরছে না বা দিনের পর দিন অপেক্ষা করতে হয়, কিন্তু আমাদের কাছে এমন নয়। মন্ডল এন্টারপ্রাইজ থেকে টিভি কেনার পর যদি কোনো সমস্যা হয়, আমরা 24 ঘন্টার মধ্যে ইনস্ট্যান্ট সার্ভিসের ব্যবস্থা করিয়ে দেবো। অন্য স্টোর থেকে কেনা টিভিতেও যদি কোনো সমস্যা হয়, সেটার সমাধানে আমরা পুরো সহযোগিতা করব। কারণ আমাদের কাছে কাস্টমারের বিশ্বাসটাই সবথেকে বড়। আজকের দিনে টিভি মানে ইউটিউব, নেটফ্লিক্স, লাইভ ম্যাচ, গান সবকিছু, আর সেটা নিশ্চিন্তে উপভোগ করতে গেলে ভালো সার্ভিস থাকা কিন্তু খুবই দরকার। আমাদের কাছে সমস্ত ব্র্যান্ডের এলইডি টিভি পাবে, স্যামসাং, লয়ার্ড, সোনি, এলজি, বিপিএল, হাইসেন্স, অনিডা, মানে সমস্ত ব্র্যান্ড, অল ব্র্যান্ডস টিভি অ্যাভেলেবেল। এই অফারটা কিন্তু 25 থেকে 28 ডিসেম্বর পর্যন্ত। আমাদের কিন্তু স্টক সীমিত আছে, আগে আসবেন আগে পাবেন। তাই আপনি যদি চান কম দামে ভালো টিভি আর টিভি কেনার পর নিশ্চিন্ত সার্ভিস, তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের মন্ডল এন্টারপ্রাইজে। ধন্যবাদ, আপনাদের বিশ্বাসী মন্ডল এন্টারপ্রাইজের সব থেকে বড় পরিচয়। ভালো থাকবেন সবাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।